সবুজ গাছের ছায়া হলুদ তরঙ্গের ভিড়ে ভেসে যায়। এ যেন এক হলুদ ফুলের নদী, আনন্দের আর্ত কোলাহল হৃদয়ে কম্পন তুলে দেয়। তবু মুখে কোনো কথা নেই, এ যেন শুধুই উপভোগের। চোখের ক্লান্তি ভাসিয়ে হৃদয়ে প্লাবন বয়ে আনার মাঠ, জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ। সরিষা গাছের প্রতিটি ফুল, প্রতিটি পাতা, প্রতিটি ফল যেন সেই নকশি কাঁথার এক একটি রঙিন সুতো। যে সুতোর বুননে মাঠ আর শুধু মাঠ নেই, এখন সে নকশি কাঁথার মাঠ। বাংলাদেশের আনাচে কানাচে সরিষা ফুলের এমন ছবি দুর্লভ নয়, তবে খুব কম এলাকাতেই এমন দৃশ্য পাওয়া যায় যেখানে সমস্ত মাঠ জুড়ে কেবল এমন হলুদ ফুলের কোলাহল। সরিষা ক্ষেতের পাশের রাস্তায় খেজুর আর বাবলা গাছের সারি। শীতের সময় খেজুর গাছের মিষ্টি রস অনেকের কাছেই প্রিয়। এই মাঠ ছেড়ে পাশের মাঠে যাচ্ছি। ওই মাঠটি আরও বিশাল, আরও সুন্দর। উঁচু রাস্তা থেকে পুরো মাঠ দেখার চেষ্টা করছি। সুবিশাল মাঠ, কেউ যেন হলুদ রঙের আলপনা ঢেলে দিয়েছে সমস্ত মাঠ জুড়ে। মাঠের মধ্যখানে যাওয়ার জন্য পাশের গ্রামের ভেতর দিয়ে এইখানে পৌঁছালাম। মাঠের শুরুর দিকে কিছু অনাবাদি জমি রয়েছে, সেগুলোতে কেউ কেউ এমন গরুর পাল নিয়ে বসে আছে। আবারও হলুদের সান্নিধ্যে এ যেন মুগ্ধতার ছড়াছড়ি। এতটা হলুদ একসাথে আগে হয়তো কখনো দেখা হয়নি। জীবনানন্দ তার কবিতাগুলো এমন মাঠের সৌন্দর্য দেখেই হয়তো লিখেছিলেন। এ যেন সত্যিকারের নকশি কাঁথার মাঠ। আমি কবিতা আবৃত্তি করতে পারি না, তবে এমন দৃশ্যে জীবনানন্দের কয়েকটি লাইন হয়তো পড়ে ফেলা যায়। জীবন গিয়েছে চলে আমাদের 20 বছরের পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে, বাবলার গলির অন্ধকারে, অসথের জানালার ফাঁকে। কোথায় লুকাই আপনাকে, চোখের পাতার মতো নেমে চুপি, কোথায় চিলের ডানা থামে, সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে। 20 বছরের পরে সেই কুয়াশাই পাই যদি হঠাৎ তোমারে। কুড়ি বছরের পরেও দেখা পাওয়ার প্রত্যাশা রেখে আজ ফেরার পালা।